আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আরএম বার্ড হাউসের পক্ষ থেকে আমি রিজভি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, বরাবরের মতোই আমরা কিন্তু আজকে চলে এসেছি টঙ্গীর হাটে। যেহেতু করোনার প্রভাব চলছে সব দিকে, সেহেতু হাট তেমন জমে ওঠেনি, তারপরও আমি আজকে এসেছি। আজকে যেহেতু চলে আসলাম আপনাদেরকে, তাই আমি ঘুরে ঘুরে দেখাবো এই হাটে কী কী পাখি আজকে উঠেছে। তো চলুন শুরু করা যাক। দর্শক, টঙ্গীর হাটে যারা নিয়মিতই আসেন তারা হয়তোবা জানেন যে কোন কোন পাশে পাখি বিক্রেতারা পাখি নিয়ে বসে। আপনারা এখানে খেয়াল করলে দেখতে পারবেন আজকে করোনা ভাইরাসের প্রভাবে, অর্থাৎ করোনার প্রভাবে বাজার তেমন কিন্তু জমায়েত হয়নি। ম্যাক্সিমাম পাশই কিন্তু আজকে খালি, দুই পাশটাই, ফ্রন্টের দিকেও খালি, আশেপাশেও খালি। আমি যেটা খেয়াল করছি, একদম পাশ দিয়ে রাস্তার বাম পাশে কিন্তু কিছু পাখিওয়ালা অথবা যারা পাখি বিক্রি করেন, কবুতর বিক্রি করেন, তারা বসেছে। দর্শক, আপনারা বরাবরই জানেন টঙ্গীর হাটে কিন্তু শুধুমাত্র পাখি নয়, পাখির পাশাপাশি হাঁস, মুরগি, কবুতর সব কিছুই কিন্তু উঠে থাকে। আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে, আপনি এই হাটের ভিতর কিন্তু আশেপাশে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে কিন্তু আপনার খাঁচা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের খাঁচা পাবেন পাখি পালার জন্য। একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই, অন্যান্য হাটের থেকে বা অন্যান্য জায়গা থেকে টঙ্গীর হাটে কিন্তু আপনারা পাখির খাঁচার দাম খুবই কম পাবেন। আমরা দেখতে পাচ্ছি তিতির মুরগি। এখানে আসলে অনেক ধরনের মুরগি, হাঁস ইত্যাদি উঠে। আমরা টঙ্গীর হাটকে বলতে পারি একটা অনেক বড় একটা হাট, কারণ প্রত্যেক রবিবারই কিন্তু এই হাটে অনেক লোকের সমাগম হয়। বাট আজকে আপনারা হয়তো জানেনই টঙ্গীর হাটে জমায়েত না হওয়ার কারণ হচ্ছে যে এখন দেশ জুড়ে যে অবস্থা চলছে করোনা ভাইরাসের প্রভাবে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা তো অলরেডি ব্যাহত হচ্ছেই। যাই হোক, আমরা দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই ভাইরাস থেকে মুক্ত রাখুক এবং সবাইকে সুস্থ রাখুক। দর্শক, আমরা দেখতে পাচ্ছি খরগোশের কালেকশন আপনারা অনেকেই পেয়ে যাবেন। এগুলোর প্রতি পিস হচ্ছে আপনার 300 টাকা করে। খরগোশ কিন্তু এই কালার ছাড়াও ম্যাক্সিমাম আপনার সাদা কালারেরই হয়ে থাকে, কালার বুঝে কিন্তু তারা দাম চেয়ে থাকে। আরেকটি জিনিস বলে রাখা ভালো, টঙ্গীর হাটে আশেপাশে যে দোকানগুলো আছে এগুলো কিন্তু আপনি পাখির খাবার দাবার কিনতে পারবেন। তো যারা পাখির জন্য নিয়মিত খাবার কেনেন তারা কিন্তু চাইলেই হাটে আসলে আপনারা এই আশেপাশের দোকান থেকে বা হাটেই কিন্তু খাবার নিয়ে বসে, সেখান থেকে আপনারা খাবার নিতে পারবেন। টঙ্গীর হাটে এছাড়া মুরগির পাশাপাশি মোরগ এবং ফাইটার মুরগিও কিন্তু উঠে থাকে এবং অনেক বিদেশিও মোরগ মুরগিও উঠে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি জিজ্ঞেস করেছি একবার, এটা জাতটা হচ্ছে আমেরিকান একটি জাত। এটার প্রতি পিস হচ্ছে 6000 টাকা করে। টঙ্গীর হাটে আপনারা আশেপাশে যে দোকানগুলো আছে এখানে আপনারা কিছু এক্সক্লুসিভ কালেকশন পাবেন, যেমন হচ্ছে যে বিদেশি পাখি। আপনারা যারা বিদেশি পাখি বাসায় পালেন তারা কিন্তু চাইলেই টঙ্গীর এই হাটটাতে আসতে পারেন এবং আশেপাশে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে আপনারা যদি সার্চ করেন অবশ্যই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পাখি পেয়ে যাবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর, বাজরিগার। আসলে আজকে হাটে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে যে প্রত্যেকবার রবিবারে টঙ্গীর হাটে যে পরিমাণে কবুতর উঠে, বাট আজকে কিন্তু তা ডিফারেন্ট। শুধুমাত্র করোনা ভাইরাসের কারণে কবুতরের কালেকশন খুবই কম ছিল, যা দেখতে পাচ্ছেন এখানেই আর আশেপাশে সামান্য আছে, এছাড়া কবুতরের কালেকশন আর কিছুই নেই। বন্ধুরা বরাবরের মতোই বাজিগারের কালেকশন কিন্তু টঙ্গীর হাট অথবা অন্য যে কোনো হাটে কিন্তু সবচেয়ে বেশি দেখা যায়। আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের বাজিগার আছে। আসলে বাজিগারের যারা সেল করে তারা কিন্তু 3টা ভাগে ভাগ করে সেল করে, যেমন হচ্ছে আপনার একদম ছোট বাচ্চা, তারপর হচ্ছে সেমি অ্যাডাল্ট এবং হচ্ছে অ্যাডাল্ট। 3টা কিন্তু 3 প্রাইজের হয়ে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি জাভা আছে, হোয়াইট জাভা দেখতে পাচ্ছি, এটাও জাভা। জাভার জোড়া একটু বেশি চাচ্ছে, 1800 টাকা জোড়া, আরও কমেও নেওয়া যেতে পারে যদি আপনারা দামাদামি করেন। সব বাজিগার কিন্তু অনেক কালারফুল একটা পাখি। যারা প্রথম পাখি পুষতে চাচ্ছেন তারা কিন্তু বাজিগার দিয়ে শুরু করতে পারেন, খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে, এর ফলে আপনারা কিন্তু পাখি পালাতে উৎসাহিত হবেন। ভাইয়া এটার নাম হলো রেনি গুলোরি, তো এটা ট্যাম কথা বলে। আপনার দেখতে পাচ্ছেন অনেক কিউট। এটা রেনবো শব্দের অর্থ হলো 7 রং, তোর গায়ে 8টা রং আছে। বেসিক্যালি ওই খুব কিউট একটা পাখি, অভিনয় করতে পারে ভালো। দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক মিষ্টি। এটা কি আপনার ফুল টেম? হ্যাঁ, এটা ফুল টেম, একেবারে গোল্ডেন দেখতেছেন। এই ফুল টেম না হলে লাফালাফি করতো, অনেক অনেক মানে চঞ্চল থাকতো আর কি। যে পাখিটা ট্যাম হয় এটা মানুষের সাথে একদম মিশুক হয়, সুন্দরভাবে মিশে রাখতে পারে। তো আমি এই ধরনের পাখি কি করি, তো দর্শক এখন তো জানেন এই দেশে খুব মহামারী আকার ধারণ করছে, পাখি বাজার মানুষ ঘর থেকে বাইরে কম, আর এখন দেখতেছেন অবস্থা খারাপ। তো যারা আপনারা পাখি ক্রয় করতে চান, বিক্রি করতে চান, তা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার সাথে কন্ট্যাক্ট করার নাম্বার হলো 0164193 বলে। তো আমার লোকেশন টঙ্গী বাজার। আর আজকে গত মিরপুর 1 নাম্বারে হাটটা বসতে নেয় পুলিশে। তো আমি মনে করি যে না বলাটাই উচিত, যেহেতু ভাইরাসটা একজন থেকে আরেকজন ছড়ায় যান, সবাই সেফ থাকবো।
আর আল্লাহ আমাদেরকে অল্প সময় যেন আল্লাহ রক্ষা করে, সবাই যার জন্য সেফ থাকে। আর এখন আপনি এই পাখিটার দাম কত চাচ্ছেন? এই পাখিটার দাম দর্শক আপনারা যদি নাম্বার দিচ্ছি যোগাযোগ করতে চান, অবশ্যই আপনাদের জন্য কিছু ছাড় আছে। চ্যানেল থেকে যারা ফোন দিয়ে নিয়ে যাবেন, তো তাদের জন্য একদম ফিক্সড 15,000 রাখবো। আর যারা চ্যানেল থেকে নাম্বার নিয়ে ফোন দিয়ে আসবেন তাদের জন্য 4টা, আর এমনি 18,000 টাকা ফিক্স পাই। দর্শক আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি বলবেন যে আমি ইউটিউব থেকে নাম্বার নিয়ে আইসি পাখি নেওয়ার জন্য, তার জন্য 3,000 টাকা ছাড়। আমি অলরেডি ভাইয়ের সাথে আপনাদেরকে অলরেডি পরিচয় করে দিয়েছি। আপনারা যদি এই পাখিটি ক্রয় করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ভিডিও ডেসক্রিপশনে তার নাম এবং মোবাইল নাম্বার এবং লোকেশনটা আপনাদের কাছে। এই পাখি না শুধু বেসিক্যালি আপনি যদি অন্য কোনো পাখি লাগে আমার সাথে নাম্বার যোগাযোগ করতে পারেন। আমি অনেক ধরনের পাখি পুষি, আমার কামার আছে, ছোট্ট একটা সুন্দর একটা কামার আছে। আপনি ইচ্ছা করলে আমাদের কামারটা ভিজিট করতে পারেন, আমরা দেখতে পারেন এই কামারটা কীভাবে পাখি পালতে হয় জানার জন্য। ঠিক আছে দর্শক, ধন্যবাদ। ঘুঘু পাখিও আছে, এটাকে ডায়মন্ড ডাব বলা হয়। ডায়মন্ড ডাব আপনারা আমি জিজ্ঞেস করেছি এখানে 1200 টাকা জোড়া। লাভ বার্ডও আছে অ্যাভেলেবেল, বাট লাভ বার্ড জোড়া খুব কমই দেখেছি। এখানে সিঙ্গেল আলাদা আলাদা করে দেখতে পাচ্ছি দেয়া আছে, যে আপনি মিলিয়ে পেয়ার মিলিয়ে আপনি নিতে পারবেন। বন্ধুরা, কোকাটেল হাট থেকে কেনার আগে কিন্তু আপনাদেরকে আমি একটা সাজেশন দিতে চাচ্ছি। আমি কিন্তু অলরেডি আজকে অনেকবারই অনেক কোকাটেল পাখিরই দাম জিজ্ঞেস করেছি। তারা কিন্তু নন অ্যাডাল্ট পাখিকে অ্যাডাল্ট বলে কিন্তু তারা সেল করে, এটা আমি লক্ষ্য করেছি। এবং যেটা পেয়ার না, অর্থাৎ বয়স একটু কম, অথবা হচ্ছে যে আপনার একই কোকাটেলের ঘরে জন্মগ্রহণ করেছে, সেগুলো কিন্তু তারা পেয়ার বলে চালানোর চেষ্টা করে, শুধুমাত্র তাদের মুনাফা লাভের উদ্দেশ্যে। সো আমরা এখানে বলতে চাই, যারা নতুন ব্রিডার আছেন বা নতুন পাখি পালতে চাচ্ছেন তারা অবশ্যই এটা খেয়াল রাখবেন। বেঙ্গলি ফিঞ্চের জোড়া হচ্ছে আপনার 1200 থেকে 1500 টাকা। খুব সুন্দর একটি পাখি এবং খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করতে পারে। দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ও আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলছি, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। শেষ পর্যন্ত আমি রিজভি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।